ইন্ডিয়ার জি বাংলা টিভিতে দেখি, যেটা একদিন দেখলাম হঠাৎ করে চোখে পড়লো। সেটা হচ্ছে কাশি উত্তোলনের, বুকে যদি কফ জমে থাকে, সর্দি কাশি জমে যায়, এই কাশি দ্রুত উপশমের মানে বের করে ফেলার একটা ভেষজ পদ্ধতি ওরা দেখালো। সেটা আসলে খুব রেসিপি দেখালো, সেটাও আসলে খুব কার্যকরও দেখলাম পরে টেস্ট করে দেখি। সেটা হচ্ছে যে আহ, 1 কাপ সমপরিমাণে 1 কাপ দুধ, মোটামুটি সেটা 50-60 ml দুধ হলেই হবে, হালকা গরম দুধ। এর সঙ্গে হচ্ছে হলুদের গুঁড়া, এবং সেটা অবশ্যই পিওর হলুদের গুঁড়া হতে হবে, মানে খাঁটি হলুদের গুঁড়া হতে হবে। এই হলুদের গুঁড়া চা চামচের 1 চামচ মিশিয়ে খেলে তাৎক্ষণিকভাবে কিন্তু এই কাশির উপশম ঘটে এবং কাশি দ্রুত উঠে যায়। এটা অ্যাজমা রোগীদের ক্ষেত্রেও কিন্তু কাশি ওঠে। অ্যাজমা রোগীদের ক্ষেত্রে যেহেতু কাশি ওঠে না, কিন্তু এটা খেলে দেখা গেলো তাৎক্ষণিকভাবে কিছু কাশি উঠে পড়ে। আরেকটা দেখালো যে সে 2টা পদ্ধতি দেখালো। আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে হলুদের গুঁড়া আর টমেটোর রস। টমেটোর যে মাঝখানে যে রস থাকে, সেই রসটা, টমেটোর রসটা কিন্তু হলুদের সঙ্গে মিশিয়ে, মানে ওইটাও 50 ml মতো রস, রসের সঙ্গে হলুদের গুঁড়া মিশিয়ে খেলে সেখানেও কিন্তু তাৎক্ষণিকভাবে উপকার পাওয়া যায়, এবং এটা 2-1 দিন চর্চা করা যেতে পারে। এটা দিনে 2 বার খেলে আসলে আর কয়েকজনকে প্র্যাকটিস করে দেখা গেল যে আসলে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একই ধরনের রেজাল্ট আসছে। সেটা হচ্ছে যে কফ উঠে যাচ্ছে। এই যে একটা সহজ পদ্ধতি, ভেষজ পদ্ধতি, নিরাপদ পদ্ধতি, এটা যে কেউ প্র্যাকটিস করতে পারেন, তবে বেশি দিন প্র্যাকটিস করার ব্যাপারে এটা যেহেতু জানা নাই, এক্ষেত্রে বলারও কিছু নাই। অতএব 2-1 দিন এটা প্র্যাকটিস করে দেখা যেতে পারে। এটা আসলে খুব কার্যকর একটা বিষয়। জি বাংলায় অনুষ্ঠান থেকে দেখা, এটা নির্ভরযোগ্য যথেষ্ট। সেটা হচ্ছে, আরেকবার বলি, হলুদের গুঁড়া আর হচ্ছে 1 চা চামচ হলুদের গুঁড়া আর 50-60 ml দুধ, গরুর দুধ, এইটা একটা পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি হচ্ছে 50 ml মতো টমেটোর রস, সাথে হচ্ছে 1 চা চামচ হলুদের গুঁড়া। এই 2টা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করলে কিন্তু যথেষ্ট উপকার পাওয়া যায়, এবং যেটা নিরাপদও মনে হয়, কোনো ক্ষতিও উল্লেখিত হয়নি। আর ওরা তাহলে বলতো ক্ষতির কথা, কিন্তু সেটাও বলেনি। আর যেহেতু ক্ষতি দেখাও যায়নি, অতএব এটা 2-1 দিন প্র্যাকটিস করা যেতে পারে তাৎক্ষণিকভাবে কাশি উঠানোর জন্য।